আজকে আপনাদেরকে বুঝাবো এই টিভিটা। তো টিভিটা রিমোট দিয়ে ছাড়লে লক্ষ্য করলে আপনারা দেখবেন আমি রিমোট দিয়ে অন করছি টিভিটা। তো এখন স্ক্রিনটি লাইট এসে চলে গিয়েছে। তো এটি কি জন্য হয়েছে এটি আপনাদেরকে খুলে কাজটি আমরা A to Z দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে কাজটি দেখবেন যাতে এই টাইপের সমস্যা হলে আপনারা নিজেরাই রিপেয়ারিং করে নিতে পারেন। তো কথা না বলে আমি টিভিটি খুলে নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখলে আপনারা কোনো না কোনো কিছু শিখতে পারবেন। তো আমরা টিভিটি সুন্দর করে খুলে নিয়েছি। এখন আমরা আমাদের টিভির সার্কিটে কয়েকটি মাপ দিব। মাপ দেওয়ার পর পরবর্তী ধাপগুলো অনুসরণ করব। কারেন্টে লাগিয়ে নিচ্ছি, আপনারা লক্ষ্য করবেন। তো আমরা টিভিটি কারেন্টে ঢুকিয়ে নিয়েছি। এখন আমরা টিভিটি পুনরায় চালু করব। চালু করে আমাদের এখানে প্যানেলের যে লাইনটি আছে এটি আমরা ডিসকানেক্ট করে নিচ্ছি। আমরা প্যানেল লাইনটি খুলে নিয়েছি। এখন আমরা আমাদের মিটার দিয়ে টিভিটি অন করে নিব রিমোট দিয়ে। তারপর মিটার দিয়ে আমরা আমাদের প্যানেলের যে ভোল্টটি প্রবেশ করে এই ভোল্টটি মাপ দিব। তো আমরা টিভিটি অন করে নিয়েছি। এখন আমরা মিটারে একটি প্রান্ত বডিতে রেখে আমরা আপাতত 10 ভোল্টে ফেলে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে 50-এ ফেলে নিতে পারেন। তো আমরা এখানে যেহেতু 12 ভোল্ট মাপবো তাই আমরা 10 ভোল্টে ফেলে নিয়েছি। তো লক্ষ্য করলে দেখবেন আমাদের 12 ভোল্টের যে ভোল্টেজটি এটি উঠেছে। তো আমরা 12 ভোল্ট যখন এখানে আমাদের উঠেছে, আমরা লাইটিং এর যে কেবলটি আছে এটি সুন্দর করে দেখব। আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন অনেকেই ধৈর্য সহকারে দেখবেন। আমি যেই টাইপের রোগ পাই সেই টাইপের রোগই আপনাদেরকে দেখাই। কোনো প্রকার পূর্বে ভিডিও করে আপনাদের জন্য করি না। যখন যেই টাইপের রোগ থাকে আমরা সেই টাইপের রোগটি দেখানোর চেষ্টা করি এবং কি দেখাইও। তো আপনারা লক্ষ্য করবেন আমি কিভাবে কাজগুলো করি, ঠিক এইভাবে আপনারা কাজ করবেন, তাহলে অতি সহজে কাজগুলো করতে পারবেন। তো আমরা লাইটিংয়ের তারটি খুলে বোর্ডটি আগলা করে নিব। তো আমরা পুরোটি বোর্ড খোলার জন্য আমরা সাইডের যে হেডসেটটি আছে এটি খুলে নিয়েছি। তো আমরা বোর্ডটি সম্পূর্ণ আগলা করে নিচ্ছি। এখানে একটি নাট আছে, নাটটিও খুলে তো আমরা বোর্ডটি সম্পূর্ণ ডিসকানেক্ট করে নিয়েছি। এখন আমরা আমাদের এইখানে লাইটিং এর যে তারটি আছে, যেহেতু আমাদের টিভিটি লাইটেরই সমস্যা করছে, তো আমরা এই লাইটিং এর তারটি ভালো করে দেখব।
তো আমাদের লাইটিং এর তারটি দেখলে মনে হয় যে এটি সুন্দরভাবেই সেট করা আছে। তো আমরা এটি আবার পুনরায় ভালো করে ঢুকিয়ে দিব। তো আপনারা ভিডিও দেখে মাইন্ড করবেন না, বাইরে প্রচুর শীত, যেহেতু শীতে একটু অস্থিরতা বোধ করছি, হাত কাঁপছে শীতে। তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওগুলো করা আর কি। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা এখন আবার কারেন্টের লাইন ঢুকিয়ে নিব এবং প্যানেলের যে লাইনটি আছে এটি আমরা লাগিয়ে দিব সম্পূর্ণ। তো টিভিটি আমরা পূর্বের মতো চালু করে চেক দিব। লক্ষ্য করলে দেখবেন সেম একই রূপ রয়ে গেছে। তো আমরা এখন সরাসরি এটি আমরা ডিসপ্লের যে লাইটিং আছে এই লাইটিংগুলো চেক দিয়ে দেখব লাইটিংয়ে কোনো প্রকার সমস্যা আছে কিনা। তো এর জন্য আমরা সম্পূর্ণ ডিসপ্লেটি আগলা করে নিব। তো আমরা আমাদের সুবিধার জন্য আপাতত স্পিকারগুলো এবং কি টিভির কার্ডটি সম্পূর্ণ আলাদা করে নিচ্ছি। তো এটি যেহেতু এলইডি টিভি, সেহেতু আমরা অনেক সতর্ক সহিত কাজ করব যাতে আমাদের কোনো প্রকার ড্যামারেজ না দিতে হয়। সম্পূর্ণ কার্ডটি খুলে নিয়েছি এবং কি আমাদের সার্কিটটিও আগলা করে নিয়েছি। এখন আমরা টিভির অপর সাইডটি খুলবো, খুলে ডিসপ্লেটি দূরে রেখে আমরা লাইটিং এর যে কাজগুলো আছে এটি করব। এখন আমরা সরাসরি আমাদের ডিসপ্লের যে ইয়েগুলো আছে এই নাটগুলো খুলে নিচ্ছি।